আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান সবাই, আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা চাচ্ছিলেন যে 15 সেপ্টের ভিতরে এক কালার এবং কিছু প্রিন্টের মাধ্যমে দেখানোর জন্য প্রিন্ট কালার, তো এই হচ্ছে আপনার 14 সেপ্টি সিলভার কালার। এটা হচ্ছে আপনার প্রিন্ট ফুলের ভিতরে, খুবই সুন্দর কালার, ডিজাইন খুবই চমৎকার। আসলে ওয়ালটন ফ্রিজ বলতে গেলে বাংলাদেশের ভিতরে প্রায় 90% মার্কেট ধরে ফেলছে। তো বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাই। এই হচ্ছে আপনার 14 সেপ্টি ফ্রিজ, যেটা 14-15 যে যেরকম বলেন। এখন হচ্ছে লিটার হিসাব 250 লিটার। এটা এটা মডেল হচ্ছে 2E0 জিডি SH মানে যে টাচ ডিজিটাল ডিসপ্লে। এখান থেকে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। পাওয়ার টেম্পারেচার কমাইতে বাড়াইতে পারবেন, এখান থেকেই দেখতে পারবেন কত পাওয়ার আছে। তারপরে কমাইতে পারবেন, লক সিস্টেম আছে। এরপরে এখানে তালা সিস্টেম আছে। আর আপনি চাইলে এমনি ডিজিটাল ডিসপ্লে লক করে দিতে পারবেন। তারপর হচ্ছে এটা নর্মাল এটা ডিজাইন খুবই সুন্দর। ডিমের খাঁচাও আছে, আইস বক্স আছে। আর উপর হচ্ছে ডিপ, অনেক বড় ডিপ। আপনি তো মাছ মাংস হচ্ছে আপনার 1.5 মনের বেশি রাখতে পারবেন, প্রায় 2 মনের কাছাকাছি মাংস রাখতে পারবেন, মাছ মাংস রাখতে পারবেন। তো এটার স্টিকার তো সামনে দেওয়া না, স্টিকার সাইডে দেওয়া আছে। আপনার হচ্ছে অনলাইনে সার্চ দিলে সব পেয়ে যাবেন। লিখবেন WF8 2E0 জিডি SH অথবা টাচ লাগলেও চলে আসবো। আর এটা হচ্ছে এটার সাইজেই, এটা লিটার হচ্ছে 244 লিটার 2D4, যেটা দোকানের জন্য খুব খুব মানে যে অনেক চলে আর কি। এটা দোকানের জন্য অনেকেই নেয়। যেমন আপনার দোকানে যে সামনে গ্লাস থাকে, গ্লাসগুলোর থেকে এইগুলো অনেক ভালো, কারণ এগুলো নর্মাল অনেক বড় আছে, ডিপ মোটামুটি ভালোই বড় আছে। যারা দোকানে ব্যবহার করবেন তারা এগুলো নিতে পারবেন। এই মডেল হচ্ছে 2D4 মডেল।